This is Puchu. This is cute Puchu. This is how she is looking before her haircut. Now it's time for her haircut. পুচুর তো প্রচুর লোম, যেমনটা দেখতেই পাচ্ছ তোমরা। নাও ওর হেয়ার কাট হয়ে যাওয়ার পর কেমন লাগে, ইটস এ ম্যাজিক অ্যান্ড ইটস সো ফানি। লুক হাউ সি ইজ লুকিং। কেমন লাগছে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার হেয়ার কাটটা ভালো করতে পেরেছি কি পারিনি সেটাও তোমরা অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে।